আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওড়ার অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওড়ার অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওড়ার অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওড়ার অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ।
টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওর আর অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওর আর অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। পাহাড়, হাওর আর অসংখ্য পাখির দেশে, যা বাংলার এক প্রাকৃতিক রত্ন। হাওরের বুকে নৌকা ভাসাতে ভাসাতে মনে হয় যেন সীমাহীন আকাশ আর জল একসাথে মিশে গেছে। অতিথি পাখির কলতান, স্বচ্ছ পানির টলমল ঢেউ আর নৌকার ছাদে বসে বাতাস উপভোগ করা, সব মিলিয়ে টাঙ্গুয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দিন শেষে সূর্য যখন হাওরের জন্য ডুবে যায়, তখন বোঝা যায় কেন টাঙ্গুয়ার হাওরকে বলা হয় বাংলার প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেই চোখে পড়ে অসীম জলরাশি, আর দূরের পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে আছে। এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এ যেন প্রকৃতির খোলা চিত্রকলা। মাছ, পাখি আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে এর প্রতিটি ঢেউ। মেঘ, পাহাড় আর পানির এই মিলমেলা মানুষকে ছুঁয়ে যায় ভিন্ন এক প্রশান্তিতে। মন রূপ শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে জমে থাকে চিরকাল। শীতকালে এ হাওরে আসে হাজারো অতিথি পাখি। তাদের কলকাকলিতে হাওর যেন হয়ে ওঠে প্রাণবন্ত উৎসব।
গ্রীষ্মে থাকে পানির রঙিন খেলা। জল, আলো আর আকাশ মিলে তৈরি করে অন্যরকম এক জাদু। বর্ষায় টাঙ্গুয়ার বুক ভরে ওঠে পাহাড়ি স্রোতে। নীল আকাশ আর সাদা মেঘ যেন পানির আয়নায় প্রতিফলিত হয়। প্রতিটি মৌসুমেই টাঙ্গুয়ার রূপ আলাদা, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো বা স্বপ্নের মতো রহস্যময়। প্রথম দেখায় মনে হয় আকাশ আর জল যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই খোলা চিত্রশালা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। প্রতিটি ঢেউয়ের সাথে এখানে মিশে আছে মানুষের হাসি, পাখির ডানা ছাপটানি আর বাতাসের সুরেলা গান। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপূর্ব অনুভূতি। আপনারও সময় হলে ঘুরে আসতে পারেন এই স্বপ্নীল হাওর থেকে। প্রকৃতি হয়তো অপেক্ষা করছে আপনাকেই বুকে টেনে নেবে।